বৃষ্টির মাঝে রিমন ও বৃষ্টির দেখা। আকাশে তখন গভীর মেঘ, দূরে দূরে হালকা বজ্রপাত। এমন সময় রিমন হাঁটছিল কলেজ থেকে ফেরার পথে। রিমনের অভ্যাস, বৃষ্টি হলে ছাতা নেয় না, ভিজে ভিজে হাঁটতে ভালো লাগে তার। মনে মনে ভাবে, বৃষ্টি মানেই শান্তি। কিন্তু সেই দিনের বৃষ্টি শান্ত ছিল না। বৃষ্টি যেন নামছিল একদম ঝুমঝুম করে। ঠিক সেই সময় পিছন থেকে এক পরিচিত কণ্ঠ ভেসে এলো, রিমন। রিমন পিছনে তাকাতেই দেখল তার সামনে দাঁড়িয়ে আছে বৃষ্টি, মেয়ে বৃষ্টি, যাকে সে চুপি চুপি ভালোবাসে, কিন্তু বলতে পারে না কখনো। বৃষ্টির হাতে একটা নীল ছাতা, ভেজা চুল গাল ছুঁয়ে পড়ছে, আর চোখ দুটোতে হালকা রাগ। বৃষ্টি এগিয়ে এসে বলল, তুমি ছাতা আনো না কেন? দেখো তো কত ভিজে গেছ। রিমন হেসে বলল, ভিজে গেলে কি হবে, তুমি তো এলে। বৃষ্টি লজ্জায় চোখ নামিয়ে ফেলল, তারপর ছাতাটা তার মাথার ওপর ধরল। দুজনেই পাশাপাশি হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে বৃষ্টি আবার বলল, তুমি এত ভিজলে ঠান্ডা লেগে যাবে। রিমন হেসে বলল, তোমার চিন্তা থাকলে ঠান্ডা লাগলেও সমস্যা নেই। বৃষ্টি তাকে কনুই দিয়ে খেলে দিল, তুমি খুব বাজে। কিন্তু ঠেলে দেওয়ার মুহূর্তেই তার মুখে একটা হাসি ফুটে উঠল। রাস্তার পাশে পানির ফোঁটা পাতায় পড়ছে, চারিদিক ঠান্ডা হাওয়া। দুজনের মাঝে এক অদ্ভুত নীরবতা। সেই নীরবতায় শব্দ ছিল শুধু রিমনের হৃদস্পন্দনের। কিছুক্ষণ পরে বৃষ্টি বলল, রিমন, তুমি কি সত্যি বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? রিমন ধীরে উত্তর দিল, হ্যাঁ, কিন্তু তোমার সাথে ভিজতে আরও বেশি ভালো লাগে। বৃষ্টি থেমে দাঁড়িয়ে তার দিকে তাকাল, চোখে বিস্ময়, ঠোঁটে লাজুক হাসি। তারপর আস্তে করে বলল, হয়তো আমিও তোমার সাথে থাকতে ভালোবাসি। রিমনের বুকের ভেতর যেন ঝড় বয়ে গেল। বৃষ্টি আর কিছু বলল না, শুধু ছাতাটা একটু কাছে টেনে নিল, যাতে রিমন আরও কম ভেজে। দুজনেই ছাতার নিচে ধীরে